ডিজে বাপি প্রেজেন্টেশন। এই কথা শুনে ধুবো বলছে, মা আমা তুমি কাঁদছো? তুমি কাঁদছো কেন মা? তাছাড়া তুমি কোন রাজার কথা বলছিলে? কে রাজার পুত্র? কার শত শত দাস দাসী সেবা করার কথা? কার রাজভোগ খাওয়ারই কথা? আরে খোকা, এমন প্রশ্ন তুই আমায় করিস না বাবা। না মা, শুধু একটিবারই বলো জননী, কে রাজার পুত্র? কার শত শত দাস দাসী সেবা করার কথা? শুনবি বাবা, শুনবি তুই তাহলে? তবে শোন বাবা, এই রাজত্বের রাজা হলো তোর পিতা। মা, ও মা, এই রাজত্বের রাজা উত্থানপাদ আমার পিতা। হ্যাঁ রে বাবা। আচ্ছা মা, আমি যদি রাজার পুত্র হলাম, আমার পিতা যদি রাজা হলো, আমার মাতা যদি রাজরানী হলো, তাহলে আমরা এই বনের মধ্যে বাস করছি কেন? শোন বাবা, তবে তোর কাছে আমি সব কথা বলছি শোন। তোর পিতা আমার বিয়ের পর আরো একটি কন্যাকে বিয়ে করেছে। তোর সেই বিমাতার চক্রান্তে তোর পিতা বিনা দোষে বিনা অপরাধে আমাকে বনবাসে দিয়েছিলেন। জানিস বাবা, ওরে আমি হয়তো পূর্ব জন্মে কত পাপ করেছিলাম, তা নহিলে আমার এমন দুর্দশা হবে কেন রে? মা, আমা, আমি আর কোনোদিন তোমার কাছে বসন করতে আসবো না। আমি আর কোনোদিন তোমার কাছে বসন করতে চাইবো না। ওরে খোকা, না রে বাবা, ছেলেরা ঠিক কথা বলেছে, উলঙ্গ হয়ে থাকতে নেই রে বাবা। আমি তোকে এক্ষুনি বসন পরিয়ে দিচ্ছি, দাঁড়া। এই বলি মা তাড়াতাড়ি করে নিজ শাড়ির অঞ্চল ছেড়ে ধুবকে পরিধান করিয়ে দিলেন। ধুবো বাবা সেই ছিন্ন বসন পরে আমার বাবা দৌড়াতে দৌড়াতে খেলার সাথীদের কাছে গিয়ে উপস্থিত হলেন। খেলার সাথীরা বলছে, এই ধুবো, এ কি রে, এমন ছিন্ন বসন পরে এসেছিস? তোর একটু লজ্জা করছে না? এই দেখ আমরা কেমন বসন ভূষণ পরে এসেছি। ছি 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 ছি। কেউ কেউ বলছে, শোন, আমাদের তো সবার বাবা আছে, ওর তো বাবা নেই, ওকে কে বসন কিনে দেবে? ধুবো বাজা, কে বলেছে রে আমার বাবা নেই? সে কি রে, তোর বাবা আছে? তা কে তোর বাবা? তো বাবা, ধুবো তো মনি বালকদের সঙ্গে মানুষ, তো তারা কখনো দেখেনি ধুবোর পিতাকে, তাই বলছে কে তোর বাবা? ধুবো সত্যি স্ফূর্তি বদনে বলল, জানিস আমার বাবা হলো এই রাজত্বের রাজা উত্থানপাদ। যখনই বাবা এই কথা বলেছে, মনি বালকগণ তো হো হো করে হেসেছে। এই ছেলে রে, ধুবো কি বলে শোন, ও নাকি রাজার পুত্র। তাই ধুবো, তুই যদি রাজার পুত্র হলি, তোর মাতা যদি রাজরানী হলো, তাহলে তোরা এই বনের মধ্যে বাস করছিস কেন? দেখ ভাই, শোন, আমার একটা বিমাতা আছে না, সেই বিমাতার চক্রান্তে আমার পিতা বিনা দোষে বিনা অপরাধে আমার জননীকে বনবাসে দিয়েছে। বেশ, তাহলে চল দেখি আমাদের সঙ্গে সেই রাজার কাছে। আরে রাজা যদি তোকে পুত্র বলে কোলে তুলে নেয়, তাহলে আমরা বুঝবো তোর কথা সত্যি, তা নহিলে আমরা বুঝবো তোর কথা মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে। ছেলে মানুষের বুদ্ধি তো বাবা। ধুবো সবাইকে সঙ্গে নিয়ে মহা আনন্দে নাচতে নাচতে চলেছে। ও সে চলেছে চলেছে চলিছে চলিছে চলেছে চলেছে চলিছে চলিছে তাকে দর্শন লাগি, চলিছে চলিছে তাকে দর্শন লাগি, চলিছে চলিছে আনন্দে
রাজা ছোট রানীর পুত্র উত্তমকে কোলে বসিয়ে আদর করছিল। ঠিক এমতো সময়ে ধ্রুব সেইখানে গিয়ে উপস্থিত। রাজা বলছে, কে তুমি বলো, কি নাম তোমার? তোমাকে তো কখনো দেখি না। সে কি মহারাজ, আরে আপনি আমায় চেনেন না? আপনি তো আমার পিতা, আপনার বড় রানী সুনীতি তো আমার মা, আমার নাম ধ্রুব। যখন এই কথা বলেছে মা, রাজা আর স্মরণ হয়ে গেল অরণ্যের মধ্যে বড় রানীর সঙ্গে একসাথে নিশি যাপনের কথা। মনে পড়ে গেল বাবা সেই ঝড় বৃষ্টি দিনের কথা, মনে পড়ে গেল সেই গভীর রজনীর কথা। আহা, রাজা বাঙ্গো ছোট রানীর পুত্র উত্তমকে কোল হতে নামিয়ে রেখে দুবাহু বাড়িয়ে বলছে, আয় বাবা আয়, তুই আমার কোলে আয়। এই বলে বাবা সবে ধুবের দুটি বাহু ধরেছে। এদিকে ছোট রানী তো মা ঠিক লক্ষ্য রেখেছে, দৌড়ে গিয়ে বোঝায় যা, সোহাগ দেখলে অঙ্গ চলে যায়। কোথাকার একটা ভিখারির সন্তান, তাকে পুত্র বলে কোলে তুলতে একটু লজ্জা করছে। কে ওকে জন্ম দিয়েছে তার ঠিক নেই, এসেছে কিনা রাজার কাছে পুত্রের দাবি নিয়ে। শুনেছি শুনেছি, তুমি ও কথা বলো না শুনেছি। কেউ না জানলেও আমি তো জানি, আমি তো জানি ধ্রুব আমার জ্যেষ্ঠ পুত্র। শুনেছি তো বাবা ভীষণ রেগে গেছে, রেগে গিয়ে বলছে, এই ধ্রুব, জ্যেষ্ঠ হয়ে সিংহাসনে বসার যদি এত সাধ, তাহলে বনে গিয়ে গদাধরের সাধনা করে যা বুঝেছিস তা না পারিস, এই দেহ ত্যাগ করে আমার গর্ভে জন্ম নিয়ে রাজা হোস। আর তোর ওই মা সতীন ভাবতেও আমার ঘেন্না করে। তোর ওই মা যদি হরির ভজন পূজন করত, তাহলে নিশ্চয়ই রানী হয়ে সিংহাসনে বসতে পারত। তোর এই মা পাপিনী, রাক্ষসী, বেরিয়ে যা বলছি প্রাসাদ থেকে। আমায় চিনতে কেন আহা, পারছো না মা? মাগো সবই ভুলে গেলে। মা, আমি তোমার ছেলে, মাগো ফিরে এলাম মায়ের কোলে। মাগো আমায় চিনতে কেন পারছো না মা? সবই ভুলে গেলে। আমি তোমার ছেলে, ফিরে এলাম মায়ের কোলে। আমায় চিনতে কেন পারছো না মা? সবই ভুলে গেলে। মাগো মা, তুমি আমার ভাবে তাড়িয়ে দিও না মা, আমায় তাড়িয়ে দিও না। স্বর্গ কোথায় তা জানি না, আমি জানি সেই ঠিকানা। স্বর্গ কোথায় তা জানি না, আমি জানি সেই ঠিকানা। যেখানে স্বর্গ পাতাল হারায় রসতলে। আমি তোমায় ছেলে, ফিরে এলাম
মাগো, এদিকে রাজা হেঁটে মস্তকে বসে বসে কাঁদছে। ধ্রুব কাঁদতে কাঁদতে ফিরে আসছে মা দক্ষিণী মায়ের কাছে। আহা, যখন বাবা দক্ষিণী মায়ের কাছে এসেছে, মা মানে তাড়াতাড়ি করে সন্তানকে বক্ষ মাঝে জড়িয়ে ধরলো। খোকা, তুই ফিরে এসেছিস? কি হয়েছে রে বাবা? আজ তোর চোখে জল, তুই কাঁদছিস কেন রে বাবা? তবে কি তোকে কেউ আঘাত করেছে? এই ছেলেরা, তোরা তো এখানে সবাই আছিস, বল না রে, আমার খোকাকে কি তোরা কেউ আঘাত করেছিস? না মা, আমরা কেউ ওকে আঘাত করি নাই। আহা, আমরা ওকে নিয়ে ওর পিতার কাছে গিয়েছি। রাজা পুত্র বলে ধ্রুবকে সবে কোলে নিতে গেছে। এদিকে ছোট রানী রাজাকে ভীষণ কুৎসিত ভাষা বলেছে, তোমাকেও বলেছে, ধ্রুবকে বলেছে। তোমাকে কি বলেছে জানো মা? তুমি নাকি পাপিনী, তুমি নাকি রাক্ষসী, তুমি নাকি কোনোদিন গদাধরের পূজা করোনি, এই জন্য রানী হয়ে সিংহাসনে বসতে পারোনি, তোমার নাকি কোনো পুণ্য ফল নেই। এদিকে মায়া মারে বলছে, আহা ওরে খোকা, কেন তুই সেথায় গিয়ে ছিলিস খোকা রে, ওরে খোকা, তুই কেন গিয়েছিলি? খোকা, খোকা রে, খোকা রে, এই খোকা, খোকা, কেন তুই সেথায় গিয়েছিলিস রে? তুই কেন গিয়েছিলিস? তোর বিমাতা ঠিক বলেছে, যদি আমি সেই পদ্ম পলাশ লোচন হরির চরণ সেবা করতাম, আহা, নিশ্চয় তিনি আমাদের দুঃখ কষ্ট মোচন করতেন। ভোলা মন আমাদের প্রতি নিশ্চয়ই তার দয়া হতো। মনের কথা কারে বলিয়া, বলো না গো, এমন করে ছিড়ল কেনে এক তারা তার দাম, দয়াময়, এমন করে ছিড়ল কেনে এক তারা তার দাম। ভোলা দয়াময়, একই করলে দয়াময়, তুমি একই করলে আমাদের, কাঁদতে গিয়ে হাসি কেনে, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসার আদালতে হইলাম আমি দোষী। কাঁদতে গিয়ে হাসি কেনে, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসার আদালতে হইলাম আমি দোষী। জানি না তোকে যে আমার, আমি
করে ছিড়লো কেনে এক তারা তার তার এমন করে ছিড়লো কেনে এক তারা তার তার ভোলা মা, ও মা, মা, কে পদ্ম পলাশ লোচন হরি মা? তুমি আমার কাছে বলো না মা, তুমি আমার কাছে বলো না, আমি তার কাছে গিয়ে তার চরণ দুটি জড়িয়ে ধরে বলবো পদ্ম পলাশ। তুমি এত নিষ্ঠুর কেন বলো তো? তুমি কি আমার মায়ের দুঃখ কষ্ট দেখতে পাও না? আমার মায়ের মনে কত দুঃখ, কত বেদনা। আচ্ছা মা, সেই পদ্ম পলাশ লোচন হরি কোথায় থাকে বলো তো? জানিস বাবা, আমি শুনেছি তিনি নাকি গভীর অরণ্যের মধ্যে থাকে। আমা, মায়ের সেই কথা শুনে ধ্রুব মনে মনে ভাবলো আমি যাব সেই গভীর অরণ্যের মধ্যে। তাই বাবা, পাছে নামটা যদি ভুলে যায়, সেই ভয়ে তো বাবা অবিরাম পদ্ম পলাশ লোচন হরি, পদ্ম পলাশ লোচন হরি, পদ্ম পলাশ লোচন হরি বলছে। মাগো, পুত্রের সেই ভাব দেখে মা আমার বলছে, খোকা তুমি মনে মনে অমন কি বলছো বাবা? জানো না, যদি আমি ওই মধুর নামটা ভুলে যাই, তাই তো সেই ভয়ে পদ্ম পলাশ লোচন হরি, পদ্ম পলাশ লোচন হরি বলছি। তুমি জানো মা, ওই পদ্ম পলাশ লোচন হরি নামে এত মধু, এত জাদু, তা আমি জানতাম না। যতই আমি ওই নাম বলি, আমার তাপিত হৃদয়, তাপিত হৃদয়ে যেন শীতল হয়ে যায়। তাই জানো মা, আরে যতই আমি ওই নাম বলি, বলতে ইচ্ছা করে, যতই আমি ওই নাম বলি, আবার বলিতে ইচ্ছা করে, যতই আমি ওই নাম বলি, বলতে ইচ্ছা করে, যতই আমি ওই নাম বলি, বলিতে ইচ্ছা করে, নামের জাদুতে মাগো মন প্রাণ ভরে, নামের দুতে মাগো মন প্রাণ ভরে, মাগো আর নামের জাদুতে মাগো মন প্রাণ ভরে, আমার
হরি বদনেতে ওই নামনি প্রাণের পদ্ম পলাশ লোচন হরি বদনেতে ওই নামনি প্রাণের পদ্ম পলাশ লোচন হরি বদনেতে ওই নাম বলি প্রাণের পদ্ম পলাশ লোচন হরি আমার বদনেতে ওই নাম বলি পদ্ম পলাশ লোচন হরি বদনেতে ওই নাম বলি প্রাণের পদ পদ্ম পলাশ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। নাম বলি বদনেতে ওই নাম বলি আমার ধুবের মনে একটাই দুঃখ বিমাতার বাক্যবান যেন শেল সম বাজছে ধুবের বুকে ধ্রুব মনে মনে চিন্তা করছে যেমন করে হোক মাকে না জানিয়ে আমি যাব সেই পদ্ম পলাশ লোচন হরির কাছে তাই বাবা পাছে নামটা যদি ভুলে যায় সেই ভয়ে অবিরাম পদ্ম পলাশ লোচন হরি পদ্ম পলাশ লোচন হরি পদ্ম পলাশ লোচন হরি বলছে মামার পুত্রের সেই ভাব দেখে বলছে খোকা তুই আমার কাছে কথা দে বাবা তুই এবার থেকে আমাকে না জানিয়ে একা একা কোথাও যাবি না মা তুমি মিছেই ভাবছো তোমাকে ফেলে আমি একা কোথায় যাব বলো তো তোমাকে ফেলে আমি একা কোথাও যাব না তবুও মা মায়ের মন সারাটা দিনে সন্তানকে চোখে চোখে রেখেছে সন্ধ্যায় সন্তানকে কোলের কাছে নিয়ে মা আমার শয়নে করেছে কিন্তু মা ধুবের নয়নে ঘুম আসছে না কেবল একই ধ্যান একই জ্ঞান কতক্ষণে যাবে সেই পদ্ম পলাশ লোচন হরির কাছে মা আজ আমায় কেন ঘুম আসছে না বলো তো তুমি এক কাজ করো তুমি একটি ঘুম পাড়ানি গান গাও না মা আমি শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি এই কথা শুনে মা আমার সন্তানকে কোলের কাছে টেনে নিয়ে বাবা মাথাতে হাত বোলাচ্ছেন আর ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়াচ্ছে আমার ধুব ঘুমায় রে এ এ এ এ ধ্রুব ঘুমায় রে ধ্রুব ঘুমায় রে আমার সোনা ছেলে ঘুমিয়ে পড়ো বাবা ঘুমিয়ে পড়ো সোনার চাঁদ মানিকামা সন্তানকে বুকের মধ্যে টেনে নিয়ে মা মাথাতে হাত বোলাচ্ছে ধ্রুব ঘুমায় রে আমার সোনার চাঁদ মানিক রে ধ্রুব ঘুমায় রে ধুব ঘুমায় রে ধুব ঘুমায় রে সোনার চাঁদ মানি আমার ধুব ঘুমায় রে সোনার চাঁদ মানে আমার ধুব ঘুমায় রে ধ্রুব ঘুমায় রে ধ্রুব ঘুমায় রে সোনার চাঁদ মানিক আমার ধ্রুব ঘুমায় রে আমার সোনার চাঁদ মানিক রে ধ্রুব ঘুমায় রে এইভাবে মাগো ঘুম পাড়ানি গান গেয়ে মামার শিশুকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেই ঘুমিয়ে পড়লো পুত্রের ঘুম পাড়ানো হলো না সেই সুযোগে মা ধ্রুব উঠে চুপি চুপি করে মায়ের চরণের কাছে বসলো মায়ের চরণের কাছে বসে তাড়াতাড়ি করে মা মায়ের চরণের কাছে বসে মায়ের চরণ দুটি বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে মা মা
আমি তো কোনোদিন তোমার অবাধ্য হই না, কোনোদিন আমি তোমার অবাধ্য হই নাই। আজ তোমার চোখের জলে মোছানোর জন্য, তোমার দুঃখ ঘোচানোর জন্য সেই পদ্ম পলাশ লোচন হরির কাছে চললাম। যদি আমি সেই পদ্ম পলাশ লোচন হরির চরণ দর্শন করতে পারি, আবার তোমার কোলে ফিরে আসব। আর যদি না পারি, এই লাঞ্ছিত অপমানিত মুখ নিয়ে আর কোনোদিন ফিরে আসব না। এই বলে বাবা চোরের মতো পা টিপে টিপে কুঠিরের বাইরে চলে গেল। কিন্তু কোথায় যাবে মা? কোথায় গেলে তার পদ্ম পলাশ লোচন হরিকে দর্শন পাবে? ছুটতে ছুটতে চলেছে পদ্ম পলাশ। ওহে পদ্ম পলাশ, তুমি কোথায়? লোচন হরি। পদ্ম পলাশ, তুমি দেখা দাও, পদ্ম পলাশ, দেখা পদ্ম পলাশ। ওহে শ্রী হরি। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। আচ্ছা, একটু উলুধ্বনি দেখি বৃন্দাবনে। আমি শুনতে পাচ্ছি অনেক কথা হচ্ছে। হ্যাঁ, বৃন্দাবনে এসেছি বাবা, মাগো এমন আন কথা মুখে আনতে নেই। তো বৃন্দাবনে এসেছি ভগবানের নাম স্মরণ করতে। তো আপনারা এখানে যদি একটু কথা বলেন তাহলে কি ভালো লাগবে? বৃন্দাবনে এসেছেন, একটু উলুধ্বনি আর একটু শঙ্খের ধ্বনি শুধু। কি রাধে রাধে নিতাই গৌর প্রেমানন্দে, হরি বল, হরি বল। मेरा मन पंछिए बोले, উলুধ্বনি। বাহ, খুব मैं ভালো। उड़ के वृंदावन जाऊं। উলুধ্বনি। और वृंदावन की लता पाता मैं राधे राधे गाऊं। और वृंदावन की लता पता मैं राधे राधे गाऊं। मैं राधे राधे गाऊं, श्यामा श्यामा गाऊं। मैं राधे राधे गाऊं, श्यामा श्यामा गाऊं।
চন্দ্র কি বলো রাধে বলো রাধে রাধা রানী কি বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 बोलो राधे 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 बोलो राधे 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 बोलो राधे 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 बोलो राधे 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 बोलो राधे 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 श्री राधे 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 बोलो राधे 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 श्री राधे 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 बोलो राधे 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 श्री राधे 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 তবে আমার মনে হচ্ছে ভোল্টেজটা ঠিক আছে না বাবা সাউন্ডটা দেখতে পাচ্ছি খুব জোর বলিও রাধা রানী কি বাবা বাবা এই তো এতক্ষণ কোথায় ছিল মায়েরা হ্যাঁ ঠিক কাজের সময় কিন্তু কাজ করতে হবে কি বাবা কাজের সময় কাজ করতে হবে না ফাঁকি দিলে চলবে না সব বিষয়ে ফাঁকি দেয়া যায় কিন্তু হরিনামে ফাঁকি দেয়া যায় না কি রাধে রাধে বলিয়ে রাধা রানী কি কৃষ্ণ চন্দ্র কি বৃন্দাবন ধাম কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল তুলে নাচরে কৃষ্ণ বলে আজি দুহাত তুলে বলে কৃষ্ণ না হাতগুলো উড়বে রে তোর সকল মনস্কার আজ প্রেমানন্দে হে বাবু তুলে প্রেমানন্দে হে বাবু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন হরি বলে হরে কৃষ্ণ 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 হরে হরে বলো হরে রাম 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 হরে হরে হাত তুলে তুলে বাবা কত পাপি তাপি তোরে গেল এই ঘটি নামে আহা মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে কত পাপি তাপি তোরে গেল এই হরি নামে এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে কত পাপি তাপি তোরে গেল এই মহান নামে আহা মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে কত পাপি তাপি তোরে গেল এই হরি নামে মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে আহা শহরে গিয়ে গাইব কৃষ্ণ আরে হবে সেথা বৃন্দাবন ধাম আমরা শহরে গিয়েও গাইব কৃষ্ণ না হবে সেটা বৃন্দাবন না
মজে ছিল গৌর নেতা মাগো ভক্তবৃন্দ সঙ্গে লইয়া হরে কৃষ্ণ গায় এই হরি নামে মজেছিলেন গৌরনীতা ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায় আহা কৃষ্ণ নামে মজে ছিল গৌর নেতা বলে ভক্তবৃন্দ সঙ্গে লইয়া হরে কৃষ্ণ গায় এই হরি নামে মজেছিলেন গৌরনীতা ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায় আহা পারের করি এই মগন আরে ভজ ডেমন হরে কৃষ্ণ ও ভাই পারের করি এই মহানা হরি বল হরি বল হরি বল কৃষ্ণ না আহা পারের করি এই মগন আরে ভজ ডেমন হরে কৃষ্ণ আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে হরে কৃষ্ণ নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরে রাম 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 হরে হরে মাগো এদিকে ধ্রুব বাবা ধ্রুব তো মায়ের কাছ থেকে চোরের মতো চুপি চুপি করে পালিয়ে গিয়ে উপস্থিত হলো কোথায় না সেই অরণ্যের মধ্যে অরণ্যের মধ্যে ছুটতে ছুটতে চলেছে পদ্মপলা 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 পদ্মপলাশ দেখা দা দেখা দা মাগো এদিকে সেই অরণ্যের হিংস্র জীব জন্তু জানোয়ার সবাই তো বদন বেদন করে ছুটে আসছে অর্থাৎ হা করে 5 বছরের ছোট্ট শিশু মা কেমন সেই পদ্মপলাশ লোচনের রূপ কেমন তার চেহারা কিছুই তো জানে না তাই ধ্রুব ভাবলো বাবা ওই বুঝি আমার পদ্মপলাশ আসছে বাবা সেই হিংস্র জন্তুদের দিকে ছুটতে ছুটতে চলেছে পদ্মপলাশ তুমি এসেছো ঠাকুর তুমি এসেছো এই বলে বাবা তাদের চরণ জড়িয়ে ধরতে গেছে কিন্তু কি আশ্চর্য মা সেই হিংস্র জীব জন্তু জানোয়ার ধ্রুবকে দেখে প্রাণ ভয়ে লাফ দিয়ে অরণ্যের মধ্যে পালিয়ে মাগো যার বদনে সদাই ভগবানের নাম তার কেউ ক্ষতি করতে পারে গো কেউ ক্ষতি করতে পারে না